হাই গাইস, আমি সৌমালি আর আমার চ্যানেল সৌমালিস গার্ডেনিং এ তোমাদের সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহ বুধ এবং শনিবার দুপুর 3টার সময় সৌমালিস গার্ডেনিং চ্যানেলে তোমরা দেখতে পাবে নতুন নতুন ভিডিও। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমাদের যে গাছটা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে পার্পল হার্ট। পার্পল হার্ট নামটা দেখেই বুঝতে পারছো কেন এর নাম পার্পল হার্ট। এর কারণ এর পাতা, ফুল, যে স্টেম বা কাণ্ড সমস্তটাই কিন্তু পুরোটাই বেগুনি রঙের, এবং এর ভিতরে রয়েছে একটু ঠিক থেকে জলীয় পদার্থ, যার জন্যে এই গাছটা বহুদিন কিন্তু জল ছাড়া বাঁচতে পারে। যারা নিয়মিত অফিস যাও কিংবা বাড়ির অন্যান্য কাজে প্রচুর প্রচুর ব্যস্ত থাকো, স্কুল কলেজে যাও, গাছে জল দেওয়ার ঠিকঠাক সময় পাও না, তাদের জন্য এই গাছটা একদম আদর্শ গাছ। গরমের সময় প্রতি দুদিনে একদিন জল দিলেও চলে যায়, কি এছাড়া একদিন ছাড়া ছাড়া জল সেটাও দিতে পারো, এছাড়া প্রতিদিন অল্প অল্প করে জল দিলেও এই গাছের কিন্তু কোনো সমস্যা হয় না। শীতকালে প্রায় 4-5 দিন ছাড়া ছাড়া গাছে জল দিলেই হয়। গাছটা ভীষণ ইজি টু গ্রো গাছ। ডাল কেটে বসিয়ে দাও যে কোনো মাটিতে, যে কোনো জায়গায়, যে কোনো পাত্রে, এটা কিন্তু হবে। আমি এই কাটিং সংগ্রহ করেছিলাম লকডাউনের মধ্যে। এই প্রসঙ্গে বলি, লকডাউনের মধ্যে যে সমস্ত গাছগুলো আমি সংগ্রহ করতে পেরেছিলাম এবং তাদের গ্রোথ সংক্রান্ত একটা ভিডিও আমি জাস্ট কিছুদিন আগে আপলোড করেছি, সেটা আমি নিচের ডেসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়া ভিডিওটি যখন শেষ হবে সেখানেও পেয়ে যাবে, তো অবশ্যই সেটা দেখে নাও। এই গাছটার গ্রোথ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হয়েছে। আমি একটা মাত্র ডাল কেটেছিলাম, তার থেকে দেখতে পাচ্ছ পাশে আরও দুটো কিন্তু ডাল বেরিয়ে চলে এসেছে, এবং গাছটা প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়। শুধু ঝাঁকড়াই হয় না, গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ওই হালকা বেগুনি রঙের ফুলও হয়। ফুলটা যদিও একদিনই স্টে করে, তাও দেখতে কিন্তু খুব সুন্দর। এই গাছটা আমি একটা, দেখো, বোতলের কাটিংয়ের মধ্যে রেখেছি। বোতলটা যদিও খুব বড়, একদমই নয়, 350 ml এর মতো কাছাকাছি, হয়তো বোতলটাতে যে কোকাকোলা ছিল বা স্প্রাইট ছিল সেইটার পরিমাণটা হবে। সেই বোতলের মধ্যেও দেখো খুব সুন্দরভাবে কিন্তু গাছটা গ্রো করছে। এই গাছটা আমি খুব একটা বেশি জল দিই না, 2-3 দিন ছাড়া ছাড়া জল দিই, এবং গাছটা যে পাত্রে বসানো আছে সেই পাত্রটা যেহেতু ছোট, গাছের পাতাগুলো কিন্তু খুব একটা বড় বড় হয়নি, কিন্তু এই গাছে প্রতিনিয়ত কিন্তু এই ছোট্ট ছোট্ট হালকা বেগুনি রঙের ফুলগুলো ফোটে, এবং ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লাগে যখন একসাথে অনেকগুলো করে ফোটে, সেটা সত্যিই বলার নয়। গাছটার মাটি প্রস্তুত করার সময় তোমরা নর্মাল মাটি নাও, তাতে গাছ বসিয়ে দাও, তাতেও এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে হবে। এছাড়া যারা আরও ভালো করে মাটি তৈরি করতে চাও, সেই ক্ষেত্রে তারা 50% গার্ডেন সয়েল, 30% যে ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো কম্পোস্ট, পাতা পচা সার, গোবর সার, সেগুলো সমস্তই 1 বছরের পুরনো হলে খুব ভালো হয়, আর তার সাথে 20% বালি মিশিয়ে গাছ বসিয়ে দাও, দেখো এই গাছ হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট নারকেলের মালা ছিল, এইটাই আমি অনেকদিন আগে পর্তুলাকা করেছিলাম, এবং ওই পর্তুলাকার পাশে কিন্তু বসিয়ে দিয়েছিলাম পার্পল হার্ট। এই গাছে খুব ছোট্ট ছোট্ট রোঁয়ার মতো জিনিস থাকে, এবং সেটার জন্য গাছটা কিন্তু খুব সহজে ধুলো বালি নিজের মধ্যে টেনে নেয়। তার ফলে কি হয়, গাছের পাতাগুলো একটু তার নিজের যে চকচকে ভাবটা রয়েছে সেটা হারিয়ে ফেলে। সেইটা যাতে না হারায়, গাছের যাতে গ্লসি ভাবটা বজায় থাকে, সেই জন্যে প্রতিদিন আমি গাছের গোড়াতে জল দিই আর না দিই চেষ্টা করি গাছের ওপরে সুন্দর করে জল স্প্রে করতে। এছাড়া যেহেতু বিভিন্ন হাউস প্ল্যান্টে আমি প্রতিনিয়ত গাছের জল স্প্রে করে থাকি, তাই এই গাছেও কিন্তু জলটা আমরা স্প্রে করে দিতে পারি, এবং তাতে গাছটার চকচকে ভাব কিন্তু সারা বছর বজায় থাকবে। দেখতে পাচ্ছ গাছের ওপরে জলের কণাগুলো যেন সত্যি মুক্তদানার মতো চকচক করছে। এইভাবে তোমার গাছকে যদি তুমি প্রতিনিয়ত
জল একটু স্প্রে করে দিতে পারো, সেটা যে কোনো গাছ, তাদের একটা আলাদা রকম ঔজ্জ্বল্য তোমরা দেখতে পাবে। তাতে গাছ কিন্তু অনেক ভালো থাকবে। গাছটি তোমরা ছাওয়াতে রাখতে পারো, রোদে রাখতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো ভিডিওতে যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটার উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো তাও বলে দিই, প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর লাইক করার পরে তুমি নিচে কমেন্টে জানিও আদতে তোমার কেমন লেগেছে, ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলে যদি নিউ হয়ে থাকো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সবাইকে বলো যাতে সাবস্ক্রাইব করতে। আর খুব ভালো থেকো, প্রচুর গাছ লাগাও, টাটা।